জীবনে যা কিছু করেন না কেন, মাঝে মাঝে ট্যুরে যান। জীবনে সব কিছুই থাকবে, লেখাপড়া, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, রাজনীতি, পেটনীতি, অর্থ উপার্জন, সব কিছু। এর সাথে থাকবে কি? ট্যুর। সব সময় ট্যুরে বেরিয়ে পড়বেন। গাড়িতে না যেতে পারলে বাসে যাবেন, ট্রেনে যাবেন, তাও না পারলে ট্রাকে যাবেন। যদি তাও এফোর্ড করতে না পারেন, তাহলে বাড়ির আশেপাশে নদী, নালা, খাল, বিল, মাঠে বেরিয়ে পড়েন। শিশির ভেজা ঘাসের উপরে খালি পায়ে হাঁটেন এবং শিশিরের ফিলটাকে গ্রহণ করেন। জীবনে কয়েকটা জিনিস খুবই দরকার। একটা হচ্ছে পরিবার ঠিক রাখা, দুটা বাবা মার যত্ন, তিনটা হচ্ছে বন্ধু, আর সাথে হচ্ছে ট্যুর।